মধুমতি নামে এক গ্রামে এক বণিক তার স্ত্রী বকুলকে নিয়ে বসবাস করত। তাদের দুজনের সংসার বেশ সুখেরই ছিল। গ্রামের মানুষও তাদের খুব ভালোবাসতো। একদিন বকুল বণিককে জানালেন সে মা হতে চলেছে। এই কথা শুনে বণিক তো মহা খুশি। খুশিতে সে গ্রামের লোকদের মাঝে মিষ্টি বিতরণ করলো। আমার যে কি খুশি লাগতাছে বউ, কত বছর পরে আমাগর ঘরে আলো কইরা একটা সন্তান আইব বলো তো। আমার একটা মেয়ে হইলেই খুশি হব। তুমি তো সব সময় বাড়ি থাকো না। মেয়েকে নিয়ে গল্প করব, কাজ করব, সময় কাটাবো। খুব সুখী পরিবার হবে আমাদের একটা। তা কথা ঠিকই বলেছো, আমারও একটা মাইয়ার খুব শখ। আমার রাজকন্যারে একদম পুতুলের মতো করে রাখবো। আর শোনো, আজ থেকে তুমি কোনো কাজ করবা না। সংসারের সব কাজ গুছাইয়া তারপরে আমি বাইরে কাজে যাব। তা বললে কি আর হয় বলো তো? তুমি সারাদিন কত পরিশ্রম করো, শুধু সন্তানের দিকে খেয়াল করলে হবে? আমার বরের দিকেও তো আমাকে একটু খেয়াল দিতে হবে। এইভাবেই কাটছিল এই দম্পতির সুখের সংসার। বাইরে আজ বৃষ্টি হচ্ছে। আজ ওর জন্য খিচুড়ি আর মাংস কষা করে ওকে চমকে দিব। খুব খুশি হবে ও। সন্ধ্যা নামতে না নামতে হঠাৎ আকাশ গর্জন করে উঠল। বজ্রপাতের সঙ্গে শুরু হলো প্রচন্ড ঝড় বৃষ্টি। পরিস্থিতি বুঝে বণিক তাড়াতাড়ি তার মুদি দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা দিল। হঠাৎ ঝড় শুরু হলো। এত ঝড় বৃষ্টির ভেতরে মানুষটা ঘরে ফিরবে কি করে? যদি ওর কোনো বিপদ হয়? ভিজেই তো গেলাম। ওই তো মানুষটা ফিরে এসেছে। ভালোই ভালোই ঘরে তো ফিরলো। কই গো বউ, ও বউ, দরজাটা খোলো। খুব চিন্তায় ছিলাম গো। এসো, ঘরে এসো। একদম ভিজে তো চুপসে গেছো। তাড়াতাড়ি ভেজা কাপড় ছেড়ে শুকনো কাপড় পরো। এসো, আমি তাহলে খাবারটা বাড়তে লাগি। হ্যাঁ হ্যাঁ যাও, পেটে বেশ খিদে। দুপুরটা আজ না খেয়েই কেটেছে। বকুল খাবার বেড়ে বসেছিল। কিছুক্ষণ সময় পরে বণিক কাপড় পরে খাবার খেতে এলো। খিচুড়ির ঘ্রাণ। তুমি খিচুড়ি রান্না করছো? হ্যাঁ গো হ্যাঁ, বৃষ্টির ভিতরে তুমি খিচুড়ি আর কষা মাংস পছন্দ করো। আমি রান্না না করে পারি বলো? ঘ্রাণ শুইকা খিদা আমার আরো ঢের বাইরে গেল। আমার লক্ষ্মী বউ, দাও তো, দাও জলদি খাবার দাও। দুজনে খাবার শেষ করে শুয়ে পড়ল। মাঝরাতে হঠাৎ বকুলের প্রসব যন্ত্রণা শুরু হওয়ায় বণিক চিন্তিত হয়ে জলদি করে পাশের বাড়ির ধাত্রীকে ডেকে আনলো। মা গো, মরে গেলাম। আর একটু ধৈর্য ধর মা, সহ্য কর। মা গো, আমি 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 মনে হয় আর বাঁচবো না।